হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওটি যারা কন্টেন্ট ফার্মিংয়ে নতুন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি কোথায় স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমার এই গত লটে কত টাকা খরচা হয়েছে এবং কত টাকা পেমেন্ট পেয়েছি কোম্পানির কাছ থেকে, এবং আমি নিজের পকেট থেকে খরচা করার পর মোট কত টাকা প্রফিট দাঁড়িয়েছে সব কিছু সম্পর্কে আলোচনা করব। চলুন শুরু করি। প্রথমেই খুব সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিই যে কোম্পানি ফার্মারদেরকে কী হিসাবে পেমেন্ট দিয়ে থাকেন। ধরুন আপনাকে 100 মুরগির বাচ্চা দিয়েছে পালন করার জন্য। কোম্পানির শর্ত হলো খাবার, মেডিসিন, গাইড এবং হিসাব করার জন্য সুপারভাইজার সব কিছু দেবে। শুধু আপনাকে কোম্পানির নির্দিষ্ট খরচার বিনিময়ে মুরগিগুলো তৈরি করে দিতে হবে। যেমন বর্তমানে শালিমার কোম্পানিতে 85 টাকা খরচার মধ্যে 1 কেজি মুরগি তৈরি করে দিতে পারলে 7 টাকা 30 পয়সা আপনাকে পেমেন্ট দেবে পার কেজিতে। 85 টাকার ঊর্ধ্বে খরচা হলে, যেমন 86 টাকা বা 87 টাকা, যেমন 86 টাকায় ধরি, 86 টাকা যদি হয়ে যায় আপনার কস্টিং, এই যে 1 টাকা বেশি খরচা হয়েছে সেটা দুভাগে ভাগ হয়ে যাবে। 50 পয়সা আপনার কমিশন থেকে বা আপনার পেমেন্ট থেকে কেটে নেওয়া হবে। যেমন 7 টাকা 30 পয়সা আপনাকে দিত পার কেজিতে, যদি 85 টাকায় বানাতে পারতেন, তখন 7 টাকা 30 পয়সা থেকে 50 পয়সা কেটে দিলে 6 টাকা 80 পয়সা পার কেজিতে আপনাকে পেমেন্ট দেবে। তো এইভাবে যত বাড়তে থাকবে, 85 টাকার উপরে খরচা যত বাড়তে থাকবে, তার হাফ কোম্পানি খরচা নেবে এবং অর্ধেক খরচা আপনাকে দিতে হবে। মানে 7 টাকা 30 পয়সা থেকে আপনার যে পেমেন্টটা পেতেন সেখান থেকে মাইনাস করা হবে। ঠিক আছে, এই হিসাবে যদি আপনার 85 টাকার নিচে যদি করতে পারেন, যেমন 84 টাকা, 83 টাকা, 82 টাকায় করতে পারেন, তাহলে সেটা কিন্তু হাফ হবে। কোম্পানি হাফ লাভ নেবে এবং হাফ লাভ আপনাকে দেবে। যদি 84 টাকায় করতে পারেন তাহলে 50 পয়সা দেবে আপনাকে, মানে 7 টাকা 30 পয়সার সাথে 50 পয়সা অ্যাড হবে, 7 টাকা 80 পয়সা হবে। এরকমভাবে পেমেন্ট পার কেজিতে পাওয়া যায়। তো চলুন দেখে নিই আমি কোম্পানি থেকে কত টাকা পেমেন্ট পেয়েছি এবং কি হিসাবে পেয়েছি। যেমন প্রথমে দেখে নিন আমার নাম এবং ডেটটা দেখে নিন। 12/7/2023 তারিখে বাচ্চা ঢুকেছে এবং 23/8/2023-এ লিফটিং হয়েছে। আর বাচ্চার বয়সটা দেখুন, অ্যাভারেজ এজ হচ্ছে 38 দিন, মানে 38 দিন থেকে লিফটিং হতে লেগেছে এবং 41 দিনে লিফটিং হয়েছে, 40 দিনে লিফটিং হয়েছে। আর এই যে গ্রেডটা দেখুন, গ্রেড হচ্ছে আমার রেজাল্টের যে গ্রেড সেটা হচ্ছে এ। ঠিক আছে, এবার চলে আসি ব্যাচ এক্সপেন্সেসে। নেট চিক্স আমাকে যে চিক্স দিয়েছিল টোটাল সেটা হচ্ছে 3180 এবং 29 টাকা করে যদি এটা রেট ধরা হয় এক একটা চিক্সের দাম, তাহলে চিক্সের কস্ট হচ্ছে 92,220 টাকা। ঠিক আছে, আর টোটাল যে মর্টালিটি আমার, মানে টোটাল যে মারা গেছিলো পাখি, সেটা হচ্ছে 3.21%। ঠিক আছে, এবার আসি মোট ফিড, মানে খাবার কত খেয়েছে এবং খাবারের খরচা কত এসেছে। 10 টন 6 কুইন্টাল 20 কেজি খাবার খেয়েছে এবং 40 টাকা 20 পয়সা হচ্ছে পার কেজিতে। এক কেজির দাম 40 টাকা 20 পয়সা করে ধরেছে কোম্পানি। তার টোটাল হচ্ছে 4,26,924 টাকা। আর কোম্পানির কাছ থেকে মেডিসিন নেওয়া হয়েছে 2584 টাকা, পার চিক্সে পড়ছে 81 পয়সা মেডিসিন কস্ট। আর অ্যাডমিন কস্ট যেটা হলো সেটা হচ্ছে আপনার সাথে যে গাইড করবে, সুপারভাইজার, ডাক্তার, এইগুলোর যে একটা কস্ট থাকে সেটাকে বলা হয় অ্যাডমিন কস্ট। সেটা হচ্ছে 15,900 টাকা, মানে 5 টাকা পার চিক্স লেগেছে। তাহলে মোট খরচা হচ্ছে, মানে এই যে 3180 পাখি আমাকে দিয়েছিল 40 দিনে বডি ওয়েট বানাতে, আমার টোটাল খরচা হয়েছে 5,37,638 টাকা 81 পয়সা। কোম্পানির স্ট্যান্ডার্ড কস্টিং হচ্ছে 85 টাকা, আর আমি 84 টাকা 16 পয়সায় 1 কেজি মুরগি বানিয়ে দিয়েছি। তাহলে আমাকে পেমেন্ট কত দিয়েছে সেটা দেখে নিই চলুন। 3180 থেকে মরা বাদ দিয়ে 3078 পিস লিফটিং হয়েছে ফার্ম থেকে। মোট ওজন দিয়েছে 63 কুইন্টাল 88 কেজি। অ্যাভারেজ বডি ওয়েট হচ্ছে 2 কিলো 75 গ্রাম। FCR 1.66। FCR কীভাবে বের করতে হয়, মোট খাবার যত খেয়েছে তার সাথে মোট মাংস ডিভাইড করে দিলে FCR বেরিয়ে যায়। এবার দেখি কত পেমেন্ট দিয়েছে। স্ট্যান্ডার্ড মানে রেয়ার কস্টিং সেটা হচ্ছে 7 টাকা 30 পয়সা যেটা বলেছি, আর আমি পেয়েছি 7 টাকা 72 পয়সা। তাহলে মোট পেমেন্ট হচ্ছে 7 টাকা 72 পয়সা ইন্টু 63 কুইন্টাল 88 কেজি ইজিক্যাল টু 49,315 টাকা। ঠিক আছে, এখান থেকে TDS যে চার্জটা কেটেছে সেটা হচ্ছে 493 টাকা, কাটার পর মোট 48,822 টাকা পেমেন্ট পেয়েছি। তাহলে এই হলো কোম্পানির পেমেন্ট, মানে কোম্পানির কাছ থেকে আমি এই পেমেন্ট পেয়েছি। এবং আমি নিজের পকেট থেকে যে খরচাগুলো করেছি, মানে এই যে এগুলো পালন করার জন্য যে খরচাগুলো হয়, তুষ, লিভার, তারপর আপনার মেডিসিন, এক্সট্রা মেডিসিন যেগুলো কিনে খাওয়াতে হয়, কারেন্ট বিল, চুন, পেপার, এসব সব কিছু হিসাব করে মোট 17,000 টাকার মতো, রাউন্ড ফিগার 17,000 টাকার মতো খরচা হয়েছে। ঠিক আছে, তাহলে 48,822 টাকা থেকে যদি 17,000 টাকা মাইনাস করা হয় তাহলে 31,822 টাকা হচ্ছে আমার খরচা। তো এই যে পেমেন্টটা আমি পেয়েছি, এই পেমেন্টটা পাওয়ার কথা ছিল না। এই রেজাল্টটা হচ্ছে আমার একটা অ্যাভারেজ রেজাল্ট।
একটা দুর্ঘটনার জন্য আমার রেজাল্টটা খারাপ হয়ে যায়। লিফটিং হয়ে যাওয়ার পরের দিন ফার্মে কেউ না থাকার কারণে 3 বস্তা খাবার চুরি হয়ে গেছিলো, তাই সেটা রেজাল্টের সঙ্গে অ্যাড হওয়ার জন্য রেজাল্টটা খারাপ হয়েছিল। এবং শেষের দিকে হিট স্ট্রোকের জন্য কিছু মুরগি মারা গেছিলো, প্রায় 30টার উপরে মুরগি মারা গেছিলো, তাই এফসারটা একটু হাই হয়ে গেছিলো। তাই সেই কারণেই কস্টিংটা একটু বেশি এবং পেমেন্টটা একটু কম পেলাম। এখন নতুন লট ঢুকেছে, এই লটের 20 দিন বয়স হয়েছে, আশা করছি ভালোই হবে। তো যারা কন্ট্রাক্ট ফার্মিং করবেন ভাবছেন বা করছেন, এই হিসাবগুলো যারা জানেন না তারা অবশ্যই সব কিছু হিসাব করবেন। কোম্পানির কাছ থেকে পেমেন্ট পাওয়ার পর তাদের কাছ থেকে রেয়ার কস্টিংয়ের যে জিসি সেটা নিয়ে নেবেন। সেই জিসিটা ভালোভাবে হিসাব করবেন, কারণ তাদের দ্বারা থেকেও ভুল হয়ে থাকে। যদি আপনার কোথাও ভুল মনে হয়, যেমন মেডিসিন কস্ট তারা ভুলভাল লেখে, মেডিসিন কস্ট যদি আপনার ভুলভাল মনে হয় তখন আপনি কিন্তু কমপ্লেন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।